सानजा जरा सिलाय फुनुगै फालनक हाबै बानियाख्लायनि रंथानि रां खांना थांगै फालनक फांरकबाय सलायलाय गुबुननि फालनक फांरक फाइके सिलाय गलि गगै खारना चाइतगुं सामुं हामियाख्लायनि रगनि पातिमुं पातिखा कक्ति सालो बिशालगढ़ बाजारनि तलाबखाक सिक्रिवै रां खांनाय खरक बानि बिसिंग लुकुरक खरक नि रमै नायमुथां नायकल नथानि याफरे रेखा कक्तुमा सयमानखा कक्ति सालनि सानजावा दामचार तामै सति थामची तामफ्रौ बिशालगढ़ हातियो बानियाख्लायने निम्बा साहानि फालनि नगो फाइ रां सानफायो खरक बा सामुं जायाख्लायने र अच्छा এটা বড়ই আতঙ্কের বিষয় এবং যে ঘটনাটা ঘটলো বিশালগড় আজকে আমাদের নিচের বাজারে এটা মানে ভাষায় প্রকাশ করা যায় না যে বাজারের ব্যবসায়ী তার দোকানে ৫-৬ জন লোক ঢুকে প্রত্যেকের হাতে পিস্তল ওরা ভেতরে ঢুকেছে ঘরের একটা দরজা মাত্র খোলা ছিল কারণ প্রায় 10টা বাজে তারা ঢুকে প্রথম টাকা পয়সা লুটপাটের চেষ্টা করেছিল কিন্তু সেখানে প্রচুর লোক থাকাতে ওরা কি করেছে ঘর থেকে কিছু নিতে পারেনি কিন্তু বেরিয়ে ওরা এলোপাথারি তারা গুলি চালিয়েছে এবং তাদেরকে তারা সংখ্যায় 5 জন ছিল পুলিশ যাওয়ার আগেই সেখানে অনেক লোক ছিল জড়ো হয়েছে এবং তারা ধাওয়া খেয়ে ওরা একটা স্কুটি নিয়ে এসেছিল স্কুটিটা এবং বাইক নিয়ে এসেছিল বাইকগুলো ধরতে পারেনি স্কুটিটা নিয়ে এসেছিল তারপরে ওরা ওদেরকে দুজনকে হাতে নাতে ধরেছে এখন পুলিশ ব্যাপারটা দেখছে এটা স্কুটি আছে তাদেরকেও ধরেছে আমরা মনে করি যে এই প্রকৃত যে ঘটনাটা সেই ঘটনাটা পুলিশ নিরপেক্ষভাবে তার তদন্ত হবে এবং সেটা উদ্ঘাটন হবে আটককৃত অভিযুক্তরা আটককৃত অভিযুক্ত যে দুজন সেই দুজনেই বিহারের বৈশালী ডিস্ট্রিক্টের ওরা এখানে আছে লকআপে আছে তো ওদেরকে ইন্টারোগেট করবে পুলিশ দেখা যাক কি বের হয় এই জায়গার মধ্যে এসে যদি এখানে যদি গুলি চালিয়ে পিস্তল চালিয়ে বা ডাকাতি করে লুটতরাজ করে মানে চলে যায় সেটা আমাদের দুর্ভাগ্যের বিষয় এই বিশালগড় একটা এই খুবই জনবহুল ঘনবসতিপূর্ণ অঞ্চল এখানে ব্যবসায়ীরা বুদ্ধিষ্ট ব্যবসায়ীরা আছেন এখানে এসে যদি এই ধরনের ঘটনা ঘটে যায় সেটা আমাদের পক্ষে খুবই দুর্ভাগ্য আমরা মনে করি পুলিশ প্রশাসন বর্তমানে যে পুলিশ প্রশাসন আছে আমরা তাদের প্রতি আমাদের বিশ্বাস আছে তারা নিঃসন্দেহে এই ঘটনার প্রকৃত তথ্য উদ্ঘাটন করবেন কারণ সেখানে যারা ঘটনা সংঘটিত করেছেন 5 জন থেকে 2 জন ধরা পড়েছেন এবং সঙ্গে তাদের স্কুটিটা আছে